হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বার্ড ব্রিডিং অ্যাক্টিভিটি চ্যানেলের পক্ষ থেকে আমি প্রবাস সমস্ত বার্ড লাভারকে জানাই নমস্কার। ভিউয়ার্স, আজকে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করব। আজ থেকে ঠিক 1 বছর আগে মার্চ মাসে, মানে অলরেডি এটা মার্চ মাস চলছে, মানে আমি যে ভিডিও শ্যুট করছি মার্চ মাসে অলরেডি শেষ হতে চললো। তো এরকম মার্চ মাসে আগের বছরে ঠিক বদ্রি পাখি নিয়ে এসেছিলাম এবং ভেবেছিলাম যে বদ্রি পাখি একটু শুরু করব বা পাখি পালন শুরু করব। তো সেটা শুরু করেছিলাম বদ্রি পাখি নিয়ে এবং তার সঙ্গে সঙ্গে ফিঞ্চ পাখিটাও তুলেছিলাম। আপনারা সবাই জানেন, আমার আগের ভিডিওতে দেখেছেন যে ফিঞ্চ পাখি বিভিন্ন রকমের প্রোগ্রেস বা বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি নিয়ে আমি ভিডিও শেয়ার করেছি। ফিঞ্চ বলতে যেটা হচ্ছে জেব্রা ফিঞ্চ, যেটা সবথেকে কম দাম। তো এই দুটো পাখি নিয়েই শুরু করেছি। তো আমি আজকে শেয়ার করব আপনাদের সঙ্গে যে এই 1 বছর পাখি পালন করার পরে আমার কাছে যে এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতাটা এসছে, তো সেটা যারা নতুন আছেন, নতুন পাখি পালন করবেন ভাবছেন, তাদের জন্যে হয়তো কিছুটা হলেও কাজে দেবে। ভিউয়ার্স, একটা কথা বলবো, দামি পাখি দিয়ে না শুরু করাই ভালো। কম দামি পাখি দিয়ে শুরু করুন যদি পাখি পালন শুরু করতে চান, এবং বেশি নয়, 2 জোড়া 3 জোড়া দিয়ে শুরু করুন। আগে বুঝুন পাখির অ্যাক্টিভিটি, পাখিরা কীরকম অ্যাক্টিভিটি পছন্দ করে, কোন পরিবেশটা পছন্দ করে, এগুলো একটু দেখুন, তারপরেই আপনি এগোন বা ওটা বাড়াবেন। আর আমার কাছে একটা অভিজ্ঞতা আসলো। তো দেখুন, দুটো পাখি আমি শুরু করেছিলাম, ফিঞ্চ এবং বদ্রি। তো আমি এখন যেটা ভাবছি যে বেশি করে যেটাকে বাড়াবো সেটা হচ্ছে ফিঞ্চ। কারণ আমার এই পরিবেশে আমার মনে হয় এবং আমার হাতে, কারণ একটা কথা আছে যে যার ভাগ্যে যেটা ভালো হয় বা যার হাতে যেটা ভালো হয়, তো আমার হাতে বদ্রিটার থেকে ফিঞ্চটা ভালো হচ্ছে। তো এবং কিছুদিন আগে একটা ব্রিডারের সঙ্গে কথা হচ্ছিলো, তো আমি এই কথাটা বলছিলাম। তো বললো, দেখো তোমার তাহলে ওই পরিবেশটা এবং তোমার হাতে এবং তোমার ওই পরিবেশটা, সবথেকে বড়ো কথা, ফ্রেঞ্চ গ্রুপের পাখিরা ভালো প্রোগ্রেস করতে পারবে। তো তুমি ফ্রেঞ্চ গ্রুপের পাখি করতে পারো। তো সেইভাবে ফ্রেঞ্চটাকেও বাড়াবো তো আগে থেকেই ভেবেছিলাম, এবং তার সঙ্গে সঙ্গে জাভাটা এনেছি। তো ওটা হচ্ছে ফ্রেঞ্চ গ্রুপের পাখি। তো দেখা যাক জাভাটা কি হয়। তো এখন তো সবে 1 মাস হয়েছে এনেছি। তো দেখা যাক নেক্সট ব্রিডিংয়ে যখন বসাবো সেখান থেকে কী লেভেলের প্রোগ্রেস পাই। তো যদি পাই তাহলে জানবো যে ফ্রেঞ্চ গ্রুপের পাখি আমার এই পরিবেশটায় খুব ভালো হয়। তো এটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, যে বা আপনাদের বলবো যে যেই পাখিটা আপনার পরিবেশে ভালো হচ্ছে সেই পাখিটাই শুরু করুন, এবং 2 জোড়া পাখি দিয়ে শুরু করুন, ঠিক আছে? এবং সেটাকে বুঝুন। তারপরে যদি মনে হয়, যেমন দেখুন আমি প্রথমে বদ্রি এনেছিলাম, তারপরে আস্তে আস্তে ভাবলাম যে ফিঞ্চটাও আনি। তো ফিঞ্চটাও আমি 2 জোড়া এনেছিলাম, 4 জোড়া এনেছিলাম, এবং আস্তে আস্তে বাড়লো। এবং সেখান থেকে এবছরে এই শেষের দিকে আমি জাভাটা তুললাম। তো জাভাটা বেশি নয়, 6 জোড়া তুলেছি, ঠিক আছে? তো নেক্সট বছরের জন্যে তো আর বাড়াবো না। এবং আরেকটা প্ল্যানিং আছে যে ফিঞ্চ গ্রুপের যে পাখিটা, যেটা হচ্ছে জেব্রা ফিঞ্চ, সেটাকে বাড়াবো। তো কিছু স্টক করছি। তো একটা 20 খোপের খাঁচা বানাবো ওই যেটা জেব্রা ফিঞ্চের। তো 20 খোপের খাঁচা বানিয়ে ওখানে আর একটা সেট আপ বানাবো। তো সেটাও আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করব, জানতে পারবেন। তো থ্যাংক ইউ, এই এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম আপনাদের সঙ্গে। কেমন লাগলো বলবেন, অবশ্যই কমেন্টে জানাবেন যদি কোনো প্রশ্ন থাকে। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, সঙ্গে থাকবেন। থ্যাংক ইউ।